চন্দন রান্নাঘর থেকে বলছি। দেখুন আজকে আমি ডিমের বড়া প্লাস কোপ্তা দুটোই করছি। হ্যাঁ, এই দেখুন এটা বড়া। হ্যাঁ, দেখছেন তো কেমন হয়েছে? আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, হ্যাঁ, সুন্দর হয়েছে খেতে। হ্যাঁ, মুচমুচে। চালের গুঁড়ো দিয়েছি, বেসন দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো আর 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, হ্যাঁ, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। ব্যাস এইভাবে করেছি। আর 4 টুকরো আলু দিয়েছি সেদ্ধ করে, চটকে দিয়েছি। হ্যাঁ, আচ্ছা দেখছেন? এই দেখুন ভাজা হচ্ছে। এটা হলো কোপ্তা ফ্রাই। হ্যাঁ, এটা আলুতে রসাও করা যায়, কিন্তু আমি ফ্রাই খাবো আজকে, বড়া প্লাস ফ্রাই। ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। হ্যাঁ, ভালো থাকবেন। নমস্কার।